অত্যন্ত জাগ্রত দ্বারে আবিরের রঙে রেঙেছে বঙ্গবাসী, দিগন্তে গাঢ় হয়েছে পলাশের রং, সঙ্গে রবি ঠাকুরের সুর, আজ রঙের উৎসব, রঙিন বসন্তকে বরণ করে নেওয়ার পালা, নাচে গানে রাঙিয়ে দেওয়ার দিন। বসন্ত উৎসব উপলক্ষে দিনভর নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সারা রাজ্য জুড়ে। শিলিগুড়ি থেকে কলকাতা, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, সর্বত্রই বসন্ত উৎসব পালিত হচ্ছে দিকে দিকে। আজ সবার রঙে রং মেলানোর দিন, আনন্দে সামিল হতে সকাল থেকেই বহু মানুষের ভিড়। আয়োজন করা হয়েছে প্রভাত ফেরি এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে। কলকাতার বুকে এক টুকরো শান্তিনিকেতন উঠে এসেছে, নাচে গানে বসন্তকে বরণ করছে কাঁচাদের। সারা রাজ্য জুড়ে আজ পালিত হচ্ছে বসন্ত উৎসব, সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি চলছে আবির খেলা। আবিরে রাঙা শান্তিনিকেতনও বিশ্বভারতীতে পড়ুয়াদের উদ্যোগে পালিত হল বসন্ত উৎসব। উপাসনা গৃহ থেকে আসাম চত্বরে প্রভাত ফেরি, রঙের উৎসবের মাতোয়ারা সবাই, দোল উপলক্ষে শান্তিনিকেতনে পর্যটকদের ভিড়। আসাম চত্বরে বাইরে চলো রং খেলা, রঙের ছোঁয়ায় ধুয়ে মিছে সাপ হয়ে যাক সব ভুলভ্রান্তি, বন্ধ হোক যুদ্ধ, এই আশা নিয়েই নাচে গানে কবিতায় বসন্ত উৎসব পালন করল শহর কলকাতা। একে অপরকে আবির ও রং মাখিয়ে দোলের শুভেচ্ছা জানালেন সকলেই। এদিন সারা দেশের পাশাপাশি দক্ষিণ দমদম পুরসভার 7 নম্বর ওয়ার্ডের পুরপিতা বরুণ নন্দীর উদ্যোগে আয়োজিত হল বসন্ত উৎসব। কবিগুরুর গান, প্রভাত ফেরি, সব মিলে যেন এক টুকরো শান্তিনিকেতন। একে অপরকে রং মাখিয়ে বসন্ত উৎসবে শুভেচ্ছা জানালেন নাট্যকার তথা পুরপিতা বরুণ নন্দী। রঙিন শুভেচ্ছা বসন্ত উৎসব বার্তা আর কি, বার্তা সকলে আনন্দে থাকুন, দোল উৎসব ভালো করে পালন করুন, সবাইকে রাঙিয়ে দিন, আর ওই দলের পাশে থাকুন, দিদির পাশে থাকুন, দিদিকে আরো রঙিন করে তুলুন।